আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। অনেক দিনই হলো ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমি এক কপ টিকন বোর্ড, তো এই সিঙ্গেল কপ প্যানেলটি আমি রিপেয়ার করব 32 ইঞ্চি। তো এটা আমরা কিভাবে রিপেয়ার করব তো সরাসরি আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি এই প্যানেলের ভিডিও অনেক দিয়েছি, তো আজকে আমি বিস্তারিত দেখাবো। তো আমি প্রথমে টিভিটি আমি অবশ্য খুলে রাখছি, চালু করে দেখে দিচ্ছি। দেখুন হালকা একটু বাড়ি মারলো, দেখুন ব্যাক লাইটটি ঠিক আছে। তো এটার প্যানেল প্রবলেম, তো এটা আমরা প্যানেলটি আমরা দেখব। তো আরেকটি কথা, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনারা পেয়ে যান, সে জন্য আপনাদেরকে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলেও পেজটি ফলো করে দেবেন। দেখুন এটাই সেই সিঙ্গেল কপ স্যামসাং বলে, একে স্যামসাং প্যানেল বলে, এটা চায়না স্যামসাং প্যানেল। তো আমাদের প্রথমে 12 ভোল্টেজটি আমরা দেখে নেব। 12 ভোল্টেজটি অ্যাকুরেট আছে। তো তারপরে আমরা দেখে নেব। দেখুন প্যানেলটি আসলে এটা হচ্ছে ভিজিএইচ ভোল্টেজ। তো এই ভিজিএইচ ভোল্টেজ এখানে শো করবে না, কারণ প্যানেলটি শর্ট আছে। আর প্যানেলটি শর্ট হয় এই পাশ থেকে এবং এই পাশ থেকে, দুই পাশে শর্ট হয়। দেখুন আমি এগুলা ক্লিয়ার করে রাখছি দুই পাশেই, তো আমি এখন পর্যন্ত কাটি নাই। আর আসলে কপটি শর্ট নাকি আপনাদের এই আইসির প্রবলেম, এটা আপনারা আরও বিস্তারিত বুঝতে পারবেন। এই ভিজিএস ভোল্টেজটি ধরে রেখে মিটারের দিকে তাকিয়ে থাকবেন আর টিভির টাচ চালু করবেন। চালু করার সঙ্গে সঙ্গে এখানে একটি হালকা বাড়ি দেবে, ভোল্টেজে হালকা বাড়ি দেবে, তাহলে বুঝতে পারবেন আপনাদের টিকনটি অ্যাকুরেট রয়েছে। আর এই টিকনটি নষ্ট হয় না। তো এটা বেশিরভাগ এই কপটি নষ্ট না, প্যানেল শর্ট হয়ে যায়, সে কারণে ভোল্টেজ বের হয় না। তো আমাদের সহজ একটি পদ্ধতি, তো আপনারা কি করে বুঝতে পারবেন কোন পাশে শর্ট আছে। তো এটা আসলে এইভাবে বুঝতে পারবেন না আপনারা। তো এখানে দেখুন কিছু পয়েন্ট আছে, অনেকগুলো পয়েন্ট আছে। তো আপনারা মিটার ধরে ধরে কোন লাইন শর্ট আছে সেটা আপনারা বুঝতে পারবেন। তো যে লাইন শর্ট আছে সেই লাইনের ঠিক মাঝ বরাবর কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখবেন আপনাদের লাইনটি শর্ট আছে কি না। যদি শর্ট না থাকে বুঝতে পারবেন তার এই পাশে শর্ট আছে, সেম একই লাইন এই পাশে শর্ট আছে। তো আপনারা যে পাশে শর্ট নেই সেই পাশে অবশ্যই জয়েন করে দেবেন। জয়েন করে দেওয়ার পরে এই পাশে শর্টটি কেটে দিলেই আপনাদের প্যানেলটি ওকে হয়ে যাবে। আর অনেক সময় দাগ আসে বা প্যানেল, আপনারা যদি ভাবেন যে আমি কেটে দিলাম হয়ে গেল, আমি ওটা জয়েন করব, তাহলে এটা জয়েন করতে হলে আপনাকে অবশ্যই শর্টটি রিমুভ করতে হবে। আর এই শর্টটি রিমুভ করার জন্য আপনাদের অবশ্যই শর্ট কিলার লাগবে। তো আমার শর্ট কিলার আমি হাতে বানিয়েছি, এখানে আপনারা বুঝতে পারবেন না, ছোট একটি শর্ট কিলার বানিয়েছি। তো এই শর্ট কিলার দিয়ে আমি কাজ করি। তো আসলে বেশিরভাগগুলোই হয়ে থাকে, কিছু কিছুগুলো আছে হয় না। তো এই কোন পাশে শর্ট আছে তো এইগুলো আপনাদেরকে আমি দেখাবো বিস্তারিত। তো আমরা প্রথমেই এই পাশে দেখব। তো এই পাশ আর এই পাশ সেম একই, তো যে কোনো এক পাশে দেখলেই হবে। তো আমরা প্রথমে এইভাবে দেখে নেব মিটারে শো করে নাকি। তো এইভাবে আমাদের এই পয়েন্টটি মিটারে শো করছে না, তো তার পাশের পয়েন্টটি আছে,
তার পাশের পয়েন্টে আমরা ধরে এইভাবে দেখব, তার পাশে দেখুন এখানে শর্ট রয়েছে 417 ওহমস শর্ট রয়েছে। তো আমাদের এই 417 ওহমস শর্ট রয়েছে। তো আর বাদ বাকিগুলা এরমভাবে দেখে নেবেন, সেম পদ্ধতিতে দেখে নেবেন। তো শর্ট না থাকলে এই দুইটা যেমন শর্ট আছে, তো আমরা এই দুইটার মাঝ বরাবর কেটে দেব। তো আমরা এই পয়েন্টে আমরা শর্ট পেয়েছি, এই শর্টটা আমরা ঠিক মাঝ বরাবর কেটে দেব। আর এই পাশেরটি শর্ট পেয়েছি, মাঝ বরাবর আমরা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর আমরা সেম পদ্ধতিতে আবার মিটার দিয়ে দেখব আমরা শর্ট আছে কি। তো দেখুন কাটার পরে এখানে শর্ট রয়েছে। তো আমরা নিচে আমরা দেখব লাইনটি শর্ট আছে কিনা বা কাটা হয়েছে কিনা। তো আমরা এইভাবে চেক করে দেখব। তো আমাদের কাটা হয়েছে, তো আমার এই পাশে শর্ট নেই। তো এই পাশে আমার শর্ট নেই, তাহলে আমাদের এই পাশে শর্ট রয়েছে, এই পাশে শর্ট রয়েছে। তো আমার এই পাশে যেহেতু শর্ট নেই, আমি এই পাশে অবশ্যই রান দিয়ে ঝালাই করে দেব। হ্যাঁ, তো দেখুন আমি দুইটা পয়েন্ট কেটে দিয়েছিলাম, তো আবার জয়েন করে দিয়েছি। তো আমার এই পাশে আর শর্ট নেই, আমি কনফার্ম হলাম এই পাশে আর শর্ট নেই। তো এই পাশে শর্ট নেই, আমি এ পাশে ঝালাই করে দিয়েছি। তো এখন আমাদের যে দুইটা শর্ট রয়েছে সেটা আমরা কাটবো। দেখুন এটি আমাদের শর্ট রয়েছে, দেখুন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা মিটার ধরে ধরে দেখবেন কোনগুলো শর্ট আছে। তো যেগুলো শর্ট আছে আমরা এগুলো কাটবো, কেটে দেখব। তো দেখুন এই পয়েন্ট এবং এই পয়েন্টটা আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরেই আমার ছবিটি চলে আসছে। তো এই পাশটা আমি কেটে দিয়েছিলাম, তো এটা আমি ঝালাই করে দিয়েছি। তো এটা আর এটা কেটে দিয়ে ছবি চলে আসছে। তো আসলে এই পয়েন্টগুলোও শর্ট আছে। তো মূলত মেন শর্ট দুইটা এই দুইটা। তো আমার এখান থেকে আমি সব কটা কেটে দিলেও হয়ে যাবে। অনেক সময় হয় কি তার ওই সাইডেও শর্ট থাকে, তো আমি এই সাইডে কেটে দিলাম, ওই সাইডে একটি শর্ট আছে, তারপরও চলবে। কিছুদিন চলার পর 2-1 দিন চলার পর নষ্ট হয়ে যাবে। তো আমার ওই পাশে আমি সম্পূর্ণ দেখে নিয়েছি, একটা পিনও শর্ট নেই। তো এই পাশে শর্ট রয়েছে, তো আমি এই শর্টগুলো রিমুভ করে দেখব। আর এই দুটা কেটে দিয়ে আমার হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাই। তো দেখুন আমার পিকচারটি চলে আসছে। আর দেখুন হালকা এইদিকে কিছু কাটা কাটা দাগ রয়েছে। তো এই দাগটি আমার এই পাশে আরও কিছু শর্ট রয়েছে, সেই কারণে এই দাগগুলা চলে আসছে। আর এই পাশে কোনো দাগ নেই, কারণ এই পাশে একদম শর্ট নেই। তো আমরা এই পাশে শর্টগুলা ওগুলা দেখব। তো দেখুন আমি এই পিন এটা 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 মোট আমি 4টা পিন কেটে দিয়েছি, কারণ এখান থেকে মিটার এগুলা সব কটাই শর্ট ছিল। তো ওই মেন দুইটা শর্ট ছিল, এটা আর এটা। তো ওই দুইটা কেটে দেওয়ার পর দেখলাম আমরা ছবি চলে আসছে, কিন্তু কিছু চিকন চিকন এক সাইডে দাগ আছে, হালকা বোঝা যায় না। তো টেকনিশিয়ান ভাইয়েরা বুঝতে পারবেন। তো দাগটা আসার কারণ এগুলা শর্ট ছিল হালকা। তো এগুলো আমি পুরাটাই কেটে দিলাম। কেটে দিয়ে আমার কোনো আর দাগ নেই, একদম ওকে হয়ে গেছে, একদম নতুনের মতো। তো এগুলা শর্ট রিমুভ করা যাবে, এটার জন্য আপনাদের শর্ট কিলার ব্যবহার করতে হবে। তো শর্ট কিলার দিয়ে আমি আপনাদের দেখাবো না, কারণ শর্ট কিলার দিয়ে অনেক টাইম লাগবে।
আর ভিডিওতে এমনিতেই অনেক লং হয়ে গেছে, তো আমি শর্টে আপনাদেরকে ভিডিওটি দেখালাম। তো অন্য একদিন অন্য ভিডিওতে আমি শর্ট ক্লিপ দিয়ে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা দেখে নেব চিকন চিকন দাগ আছে কিনা। দেখুন আগে এই লেখাটাই হালকা চিকন চিকন দাগ ছিল এই পাশে, তো দেখুন এখন একদম কোনো চিকন চিকন দাগ নেই, একদম অ্যাকুরেট রয়েছে। তো আমার টিভিটি ফিটিং করা হয়ে গেছে, তো আমি টিভিটি চালু করলাম। তো আপনারা এইভাবে ভিডিও দেখে কাজ করতে পারবেন। আর শর্টগুলো অবশ্যই কেটে দিতে হবে, তাহলে অ্যাকুরেট চলবে। বা অনেক দেখা যায় শর্ট একটা থেকেই থাকে, তো 2 দিন বা 3 দিন বা কিছুদিন চলার পর নষ্ট হয়ে যায়। তো সম্পূর্ণ শর্টগুলো রিমুভ করলে আবার ভালো আগের মতো চলে। দেখুন কোনো দাগ বা কোনো স্পট কিছুই নেই, একদম অ্যাকুরেট রয়েছে। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটি অন করে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।